কি হয়েছে? আরে চাবিটা দে ভাই। আরে আমাকে গাল দিয়েছে, আমি কি করবো ভাই? ও বলতে আরে কোনো স্পিডই চালাই না রে, ফালতু কথা বলতে স্পিডে চালাই। আরে কোনো স্পিডে চালাই না রে ভাই, গাড়ি সাউন্ড বেশি হচ্ছিল। গুড মর্নিং অ্যান্ড আজকে তোমাদের জন্য সারপ্রাইজ আছে। সো এটা একটা এক্সস্ট, অ্যাকচুয়ালি এটা নিউ এক্সস্ট না, এটা আমার কাছে ছিল, আমি R15 লাগিয়েছিলাম। সো ভাবছিলাম এটাকে নিয়ে একটু এক্সপেরিমেন্ট করবো। আমার ভাইও বলছিল যে বাইকের সাউন্ডটা আর একটু লাউড করবে। তো দ্যাটস ওয়াই ভাইয়ের রিকোয়েস্টে আজকে ভাবছি এটাকে ইনস্টল করা যাক। অ্যান্ড ইনস্টল করার পরে সাউন্ড কীরকম আসে এবং তার সাথে যদি খুব লাউড সাউন্ড হয় পাবলিক রিয়াকশন কীরকম হবে সেটাই তোমাদেরকে দেখাবো। সো স্টে টিউন ফর দ্যাট। আপাতত যাওয়া যাক তাহলে। সো আমি এখন দেবুদার দোকানে যাবো। সাইলেন্সারটাকে ব্যাগে নিয়ে নিয়েছি, খুব ছোটো সাইলেন্সার, অ্যান্ড এটা হচ্ছে স্লিপ অন এক্সস্ট, ফুল সিস্টেম এক্সস্ট না। সো গাইস যেটা বলছিলাম আর কি, ফুল সিস্টেম এক্সস্ট এটা না, অ্যাকচুয়ালি এটা স্লিপ অন এক্সস্ট। অ্যান্ড ফুল সিস্টেম এক্সস্ট যদি হতো তাহলে খরচটা অনেক বেড়ে যেত, কজ ওখানে বেন্ড পাইপের দামটাই অনেকটাই বেশি, অ্যান্ড ইটস নট এ অরিজিনাল ওয়ান। সো অ্যাকচুয়ালি এটা একটা রেপ্লিকা এক্সস্ট, 3,500-4,000 টাকা আমার দাম নিয়েছিল। আমি R15 ইনস্টল করেছিলাম, অ্যান্ড R15 যখন আমি ইনস্টল করি তখন পুরো বেন্ড পাইপ দিয়ে আমি ইনস্টল করেছিলাম ফুল সিস্টেম হিসেবে। বাট এখন জিটিতে ইনস্টল করার সময় আমাকে এটা স্লিপ অন হিসেবে ইনস্টল করতে হবে। অ্যান্ড আমার জিটিতে এখন প্রেজেন্টলি যে এক্সস্টটা আছে সেটাও একটা স্লিপ অন এক্সস্টই আর কি, অরিজিনাল এক্সস্ট না। সো এটা সাউন্ডটা আর কি খুব একটা খারাপ না, মানে খুব একটা লাউড না, একটা ডিসেন্ট সাউন্ড। অ্যান্ড বাড়িতে এক্সস্টটা পড়েছিল তাই ভাবলাম যে এটাকে একবার ট্রাই করা যাক, দেখা যাক কীরকম সাউন্ড আসে। অ্যান্ড কদিন থেকে খুব ঠান্ডা পড়েছে গাইস জলপাইগুড়িতে, অ্যান্ড আজকে একটু ঠান্ডাটা কম আছে তাই ভাবছি আজকে একটু বাইক নিয়ে ঘুরতে বেরোনো যাক। অ্যান্ড আমি আজকাল একটু বিজি হয়ে পড়ছি, দ্যাটস ওয়াই ব্লগগুলো একটু লেট করে আসবে। আগে যেমন 2-3 একদিন পর পর ব্লগস আসতো, এখন মোটামুটি 3-4 দিন পর পর আসবে আর কি। অ্যান্ড আমি এখন দেবুদার দোকানে পৌঁছে গেছি। দেবুদা আছে না নেই সেটাই দেখতে হবে। দেবুদা আছে ভাই? ও আচ্ছা, তো এক্সস্টটা লাগাবার তোমাকে ফোন করেছিলাম। আচ্ছা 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 আচ্ছা, নিয়ে আসছি। হ্যাঁ দেখো তো, হ্যাঁ দুবারই করেছি। স্প্রিং আছে। এখন এক্সস্টটা খোলার কাজ হচ্ছে, অ্যান্ড এরপর উইদাউট এক্সস্টে কীরকম সাউন্ড আছে সেটা দেখাবো আমি। চলো হয়ে গেছে, দাও ভাই স্টার্ট দাও। এরপরে এই এক্সস্টটাকে লাগাবো, দেন সাউন্ড কীরকম আসে। এটা এখন ডিবি কিলার দিয়ে আছে, ডিবি কিলারটাকে আমি খুলে দেবো, খুলে দেওয়ার পর সাউন্ড কেমন আসে সেটাই দেখবো। তো অ্যাকচুয়ালি রোডের মধ্যে দিয়ে গাড়িটা গেলে কীরকম লাগে সেটাই আমি দেখবো। আপাতত ডিবি কিলার খোলা আছে এখন, আর আমি ভাবছি যে এখন আপাতত ডিবি কিলার খুলেই রাখবো। আর তারপরে যদি খুব লাউড সাউন্ড হয়, যদি খুব লাউড সাউন্ড হয় তাহলে ভাবছি ডিবি কিলারটাকে লাগিয়ে দেবো, দেখা যাক কী হয়। তো এখন গেছে দাদা আর কি টেস্টিংয়ের জন্য, দেবুদা। তো বাইকটা এখন আসছে গাইস, অ্যান্ড ফুল থ্রটলে কীরকম সাউন্ড হয় সেটাই আর কি দেখার। তো আমি সাউন্ড এখনই শুনতে পারছি, জানি না গোপ্রোতে কতটা শোনা যাচ্ছে। পুরো মজা চলে আসলো। তো কি বলবো আর, এখন এটা আলটিমেট ফান হবে। তো তার জন্য তোমরা ওয়েট করো, অ্যান্ড বাইকের সাউন্ডে পাবলিক রিয়াকশন কীরকম হয় ওটা আমি দেখাবো একটু পরে। সো অলরাইট গাইস, ইনস্টলেশন হ্যাভ বিন ডান, অ্যান্ড তোমরা দেখতেই পাচ্ছ
নিউ সাইলেন্সার অ্যান্ড তার সাথে আমি সাইলেন্সার কভারও লাগিয়ে দিয়েছি। অ্যান্ড সাউন্ডটা তোমাদের একটু হালকা শুনিয়েছি অ্যান্ড ভালোভাবে শোনাবো একটা জায়গায় গিয়ে। এখন আপাতত আমি আর ভাই একটু ঘুরতে বেরোচ্ছি অ্যান্ড তোমরা এখন রাইডার পয়েন্ট অফ ভিউ যে সাউন্ডটা আর কি সেটা পাবে। ওয়ে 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 বেশি লাউড যা মনে হচ্ছে। চ ও মাই গড। সো গাইস এখন বাইক চালানোর আলাদাই মজা পাচ্ছি আমি, মানে কি বলবো, ইটস সো মাচ লাউড। অ্যান্ড পাবলিক রিয়াকশন তোমরা দেখতেই পারছো। সো আমার মনে হয় না আমি এই সাইলেন্সারটা খুব একটা বেশি দিন রাখতে পারবো, কজ পুলিশ দেখলেই বুঝতে পারবে। অ্যান্ড একটু আগেই দেখলে একটা লোক পুরো খেপে গেছিল আমার উপর। এই দেখো অ্যান্ড গাইস এটা ছিল টাউনে পাবলিক রিয়াকশন। অ্যান্ড এরপর আমরা একটু গ্রামের দিকে যাব অ্যান্ড গ্রামের দিকে পাবলিক রিয়াকশন কীরকম হয় সেটাই তোমাদের দেখাবো। তো গাইস আমি এখন একটু গ্রামের দিকে ঘুরতে যাচ্ছি। একটা আদিবাসী পাড়া আছে আমাদের সামনেই, তো সেখানে গিয়ে গ্রামের লোকেদের আমি পাবলিক রিয়াকশন নিব। সো একটু আগে টাউনের রিয়াকশন তোমরা দেখছিলে অ্যান্ড কী বলবো, মানে খুবই বাজে সাউন্ড। মানে আমি নিজে কান রাখতে পারছি না, আমি বাইক চালাচ্ছি আমি কান রাখতে পারছি না, এতটাই লাউড। মানে আমি এখনো ফুল থ্রটেল দেইনি এখনো, এটা হচ্ছে ফুল থ্রটেল। খুবই বাজে, খুবই বাজে। তো গাইস আমি একটা আদিবাসী গ্রামে এসেছি অ্যান্ড ওদিকে পিছনে কয়েকজন ছেলে পেলে একটু চিৎকার করছিল, জানি না কেন। আমি তাই একটু শর্টকাট নিয়ে চলে এলাম আর কি। তো এখন ভাবছি বাড়ি ব্যাক করবো, বিকজ আমি এখানে খুব একটা ভালো হাওয়াও দেখতে পাচ্ছি না আর কি। মনে হচ্ছে যে সবাই খোঁজে আছে আমার উপর। আমি ভাবলাম একটু গ্রামের দিকে আসবো, বাট এদিকে আদিবাসী গ্রামের এদিকে এসে একটু ফেসে গেছিলাম। মানে আমি পাবলিক রিয়াকশন নিচ্ছিলাম, আমার ক্যামেরাটা জাস্ট ওদের দিয়ে ঘোরাচ্ছিলাম, আর ওরা জানি না কী ভেবে নিয়েছে আমাকে গালিগালাজ করেছে মা বাবা নিয়ে, আর আমিও হালকা গালিগালাজ করে দিয়েছি। তারপর তো কি বলবো আর। আরে ভাই এরা আবার কারা? কি হয়েছে? আরে চাবিটা দে ভাই। না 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 দিব না, চাবিটা দে। কি হয়েছে? কি ঝগড়া লাগছে? কোথায় ঝগড়া লাগছে? আরে কোনো ঝগড়া লাগে নাই, কোনো ঝগড়া লাগে নাই। কাউকে গালি দেয়নি ভাই, আমি এমনি ভিডিও করতে গেছিলাম ওখানে। আরে ভাই শুধু ভিডিও করতে গেছিলাম, কেউকে কিছু বলি নাই। কখন গালাগালি করলাম রে ভাই? তুই দেখেছিস আমি গালাগালি করেছি? কে দেখে তোদের মধ্যে আমি গালাগালি করি? আমাদের ঝগড়া করে আসলাম। আরে কোথায় ঝগড়া করলাম রে ভাই? কোথাও ঝগড়া করিনি রে। আরে ভাই আমি তো অমিতের বাড়ি গেছিলাম, আমার বন্ধু হয় অমিত। অমিতকে চিনিস না? অমিতকে চিনিস না তোরা? অমিত লোহার।
অমিত লোহার হ্যাঁ আমি চিনি না কোথায় আরে চাবিটা দে ভাই, চাবিটা দে, চাবি এখন দিব না ভাই চাবিটা দে না, চাবি কেন নিলি তুই? ফোন করে ওকে ডাকাবো পরে আগে পুলিশ ডাকবো আমি এখন? ডাইকে দাও দাদা কিছু আর ডাইকে দাও চাবিটা দে ভাই, চাবিটা দে। চাবিকে না দেবে এখন ক্যামেরা কিন্তু রেকর্ডিং হচ্ছে, চাবিটা দে। হোক না রেকর্ডিং হোক যাক চাবি না দেবে তো আমাদেরকে ঝগড়া করে আসে তুমি এরকম চাবিটা দে। আরে কার সাথে ঝগড়া করলাম রে ভাই? কে বললো তোকে ঝগড়া করছি? ফোন কি কাল লাগছে কি ফালতু কথা রে ভাই, কোথায় ফাঁসলাম আমি? তোর অমিতকে চিনিস না? क्या यार চাবি ও যদি তোমার বন্ধু যদি না আসলে কোনো লাগতেছে না। চাবিটা দে ভাই। আরে বেকার আমার রাস্তা কেন আটকাচ্ছিস? দিব না আরে ভাই কেন? তুমি ঝগড়া করে আসলা কোনো ঝগড়া করি নাই ভাই, আমি কাকে ফোন করলো তো এমনি ফোন করলো নাকি আমাদের কি অদ্ভুত ব্যাপার। আপনি কল করেছেন সেটি বর্তমানে ফোন লাগতেছে না ভাই, ফোন লাগতেছে না। অমিতকে তোরা চিনিস না? তুমি গাড়ি ছেড়ে যাও তুমি আরে পাগল হয়েছিস, গাড়ি করে ছাড়বো? তুমি ডাকাবো আরে ভাই আর কি ভাই, ইয়ে চাবিটা দে ভাই। গাড়ি আমি দেবে নি আরে বাচ্চা ছেলে তোরা ভাই, আমার ভাইয়ের মতো, দে না চাবিটা, দে না ভাই। আরে কি পাগল নাকি? আমরা পাগল না আরে ভাই কি বলবো। হ্যালো অমিত ভাই, একটু আয় তো এখানে, এই মোড়ের দিকে আয় তো একটু। আরে ছেলেপেলে ঝামেলা করতেছে বুঝলি? তাই নাকি? হ্যাঁ আয় না একটু। কে কি বলতেছে বলো তো ছেলেটার নাম? আরে আমি চিনি না ভাই। তোর নাম কি ভাই? অজয় আরে অজয় নামে কেউ একটা আছে। আয় না তুই, আয়। চাবি নিয়ে নিছে ভাই, চাবি দিচ্ছে না। চাবিটা দে না ভাই, চাবিটা দে না। আরে এরকম করলে হবে নাকি? আরে ভাই তুমি তো এখন আসলা, দেখো আমি ইয়ে চাই, দেখো চাবি দিচ্ছে না, দেখো। अरे हमारे गांव में आके बुझले पूरा स्पीड से गाड़ी चलाते ना আরে কোনো স্পিড ছিল না ভাই, কোনো স্পিড ছিল না। गाड़ी में नहीं गले कितना स्पीड से चलाएं পাগল নাকি? এখানে চালানো যায়? অমিত ফোন। ভাই আয় না রে ভাই। दादा तो स्पीडे गाड़ी चलाते लागे ना दादा हमारे ग्राम আয় রে আয় অমিত। হ্যালো, চলে আয় ভাই, চলে আয়। দাঁড়া, আরে অমিত আসতেছে আমার। এখন দিব না কেন ঝামেলা? আসতে বলে তাহলে দিব আরে ঠিক আছে, আসুক, দাঁড়া। এত স্পিড চালায় কোনো স্পিড চালায় নেই ভাই, আমি গাড়ি এখানে 20 থেকে 25 গাড়ি চালাচ্ছি। তো স্পিডে চলা যদি ছোট ছোট যদি আয় তো ভাই একটু। আরে আমি গাড়ি এখান থেকে নিয়ে আসছি গ্রামের, জাস্ট একটু রিয়াকশন ভিডিও নিচ্ছিলাম বুঝলি? ওখানে আমায় গালিগালাজ করলো, ঠিক আছে, মা বাবা নিয়ে গালিগালাজ করলো। যাই হোক, আমি ওখান থেকে আসলাম, এখানে দেখি আমাকে মানে গাড়ি আটকায় নিছে, আমার চাবি নিয়ে নিছে বুঝলি? ভাই চাবিটা দে, চাবিটা দে। আমি নি দাও ভাই চাবি ওই ওই চাবি, যখন চাবি আছে চাবি। না না ভাই দেখ তো মোকে চিনহাল তো। আমি তো आइज ना काने तक चिनो बता तो 2 दिन का बात ना होगा तो का होला चाला नहीं नहीं ओए सुन ও গাড়ি চালালাক মই মানলো, ও গাড়ি চালালাক তো তোহনি কার অসুবিধাটা কোন জায়গায়? আমি না बता तो पूरा पुता रास्ता से निकले स्पीड से হাতো গো তো কে এখন হিট হই। আরে ভাই গাড়িটা আরে এমনি স্পিড আছে গাড়িটা ভাই। भाई चाबी की जगह ভাই চাবি কে দে। ভাই পড়ে যাবে, পিছনে পড়ে যাবে ভাই। আয় দেখে সাবধান ওদিকে। हमनी भागोती देख रोहित और मैं हमनी भागोती, हमनी नहीं भागो चाबी के। अरे चाबी के हाथ में दरकार नहीं। अच्छा हमनी बुझा तो देते। यहाँ मुश्किल नहीं जानिस আরে ভাই ঠিক আছে শোন। আরে আমাকে ওদের আমায় গালি দিয়েছে বুঝলি? जोन भाई चिना जाना दादा है के जलपाईगुड़ी करके घुरे के लाए रहे मोटर नया बाइक लिए है और रिएक्शन ला रिएक्शन बुझिस YouTube देखिस तो उठो चला दे। लेकिन गांव का आदमी मन नहीं बुझन जाना तो ज्यादा साउंड टाउन की सब के घेर गाला गाली करे ना। लेकिन उठो चिना जाना है के এখন हमनी कर भाषा उठो अलग घुरे के लिए। আরে আমাদের বন্ধু বুঝলি? हाले এখন हमनी के बीच में का मानसन मारी तो घर कर बुने छोड़ा बने अरे मरदा थोड़ा खड़ा होगा तो हमर से बहस करी ना। अच्छा तो उठ डरा है के लगनी उठो डरा। আরে গাড়ির চাবি নিয়ে গেছে আমার। তোনি যদি ইসন কারো চাল তো সামান্য ব্যাপার ডারাবে করে নি। চাবি নিয়ে নিছে চাবি के दे चाबी এই পড়ে যাবি, দেখ সাবধান। भाई चाबी के दवा ऊपर बांध चाबी नहीं दो अरे भाई अरे भाई यार चाबी के देवा ऊपर पीछे नहीं चाबी लेके हमनी भागो थी बताओ नहीं भागा था कि चाबी नहीं तो का नहीं देवा मैं चाबी सुनो उगो যদি গালা গালি করিল কে দিবে। আরে ভাই শোন, আরে মিটমাট কর, ঠিক আছে। আচ্ছা আমার ভুল হয়ে গেছে। আরে আমাকে গাল দিয়েছে, আমি কি করব?
ভাই ও বলতেছে ও তোদেরকে গালি দিয়েছে, তুই বলতেছিস আরে আমাকেও দিয়েছে, আমিও গাল দিয়েছি, বুঝলি? বিষয় বুঝতেছি না কি। না না, আমাকে গাল দিয়েছে, আমিও দিয়েছি দুটো গাল, ঠিক আছে? তাহলে তারপরে এদেরকে মনে হয় মানে ইয়ে করছে। করবি এটা তো তাহলে গালি খাইতে হবে, এটা তোকে বুঝতে লাগবে ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, এই আমার ভুল হয়ে গেছে ভাই। এই ভাই শোন না, আমার ভুলে চাবিটা দে ভাই, আমি এখন যাই বাড়ি যাই। আরে চাবিটা দে, তুই চাবিটা দে, চাবি দে, তারপর কথা আরে কোনো স্পিডই চালাই নাই রে, ফালতু কথা বলছে, স্পিডে চালাইছে। আমার দুজনকে বাদ ম্যাটার বুঝে भाई जाता हमनी का संग है, हमनी का संग है, ठीक है? गो तो को मने तोनी का मार के तो नहीं भाई। अरे यार तो मर रही छुआ मने की ब्रेन तो जानो दिस कितना स्पीड से गाड़ी के चला लगे बता हम नो तो रही ना हमर ब्रेन से कितना। আরে কোনো স্পিডে চালাই নাই রে ভাই, গাড়ি সাউন্ড বেশি হচ্ছিল, এই সাউন্ড বেশি। चलबे नहीं करे 50 के नीचे चलवे नहीं करे ऋषण भाई। আর গাড়ি 50 এ চলবে না, জানিস তো তুই। 30 ग्लैमर बाइक ना लगे भाई, बुझले तो सकरा में कितना आवाज करे लगे भाई, आवाज तो होबे करे, इटो बुझे। अरे यार आवाज में भाई सुना, ओए सुना, कितना स्पीड भाई से सुना, अंदर भाई कर सुना, भाई सुना, ओए तो मोर संग ওয়ে কে মোর संग, ठीक है? तो भाई भाई হলে নি এখান দেখে যাবে হলে বেকার কেচাল ঝামলা করকে ভাই চাবিটা দে ভাই, আমি আরো আসবো, তোর সাথে আবার দেখা হবে। আমি হলে ভাই এগো খাতির বন যায়। पहले को माफी मांगे को हम ही दे दो से चाबी। ভাই মাফি তুই তো কাল লাগে। আরে বললাম তো ভুল হয়ে গেছে ভাই, আর আমি গাল দেবো না, আর তোরাও গাল দিস না কাউকে আর, ঠিক আছে? चाबी के दे। हमारे घर में असले ना तो स्पीड गाड़ी चलाए আরে গাড়ি আমি স্পিডে চালাই না, एकदम আওয়াজটা একটু বেশি গাড়িটার, কি করবো বল? থ্যাংক ইউ ভাই, একদম ওয়েলকাম রোহিত ভাই, থ্যাংক ইউ। ঠিক আছে চলো, আবার দেখা হবে, আবার আসবো। পরে কেচাল হইলে এইভাবে আমার যাব। আরে আমি তো একবারই আসলাম অনেকদিন পরে। যদি বাই চান্স আসো না হ্যাঁ তবে মানে সাউন্ডটা একটু কম করে আইছে। আরে সাউন্ড, আরে এক্সস্টটা চেঞ্জ করাটাই আমার ভুল হয়ে গেল। বলে বুঝে না না আর লোকগুলা কি বলো তো, গ্ল্যামার সুপার স্প্লেন্ডার এগুলাই চালায়, ওরা বুঝবে না সহজে। না না না, আমার মানে আগের যে এক্সস্টটা ছিল না, ওটা এত সাউন্ড হতো না, এটা একটু বেশি সাউন্ড হয়, তো ওখানে আমাকে কয়েকজন গালিগালাজ করলো, বুঝলি? তা আমিও মানে বলতে কি হিটে ছিলাম, আমিও দিয়ে দিলাম দুটো গাল, তারপরে মনে হয় ওরা মানে ফোন করে এদেরকে বলছে মনে হয়। ঠিক আছে আসি তাহলে, পরে তো আসলো না ওই ছেলেটা। আসি তাহলে, ঠিক আছে, ঠিক হ্যাঁ আছে। দেখা হবে, নেক্সটে যাবো ঘুরতে একদিন, ভাই আসি। হ্যাঁ ভালো করে যাও। ঠিক আছে, হ্যাঁ এই সামনে কেউ ধরবে না তো আবার? না ফোন করে ধরলে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে আসি তাহলে। সো গাইস কি বলবো, আজকে খুব বড় বাচ্চা বেঁচে গেছি, থ্যাংক গড যে আমার এখানে আশেপাশে একজন চেনা ভাই ছিল। ছেলেগুলো যদিও আমার থেকে বয়সে ছোট ছিল, বাট আমি যদি ওদের সাথে খুব বেশি ঝামেলা করতাম বা কারো যদি গায়ে হাত তুলতাম, তাহলে তো ওদের সিনিয়ররা চলে আসতো, তাহলে ব্যাপারটা আরও জটিল হয়ে যেত। থ্যাংক গড যে ওখানে অমিত ছিল, সো একজন চেনা ভাই ছিল বলে আর কি কোনোভাবে আমি এসকেপ করে গেছি। যাই হোক, অ্যান্ড তোমরা যারা গ্রামে এরকম লাউড বাইক নিয়ে যাবে, খুব সাবধানে যাবে তোমরা, নাহলে দেখতেই পারছো কি হতে পারে, যাওয়া একদমই উচিত না। সো কী বলবো, আজকে পুরো আপসেট আছি আমি। ঠিক আছে গাইজ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।